হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ফানি কন্টেন্ট নিয়ে এন্ড ফানি ভিডিও কিভাবে করবেন সেই প্রসেস গুলো বলবো না, কিন্তু ফানি ভিডিও কাজ করতে গেলে ভিডিও এডিটিং এর সময় যে ইফেক্ট গুলা বা মিউজিক গুলা প্রয়োজন পড়ে সেই মিউজিক গুলো দেওয়ার চেষ্টা করবো। চারদিকে গেলে ফানি ভিডিও আজকে ভিডিও আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে এন্ড ফানি ভিডিও দেখার জন্য আপনাদেরকে খুবই আমন্ত্রণ জানাবো। আজকে ফানি ভিডিওর জন্য কি ঘুরিয়ে লাগাইছি, ঠিক আছে? তো আমরা ফানি ভিডিও কন্টেন্ট নিয়ে দেখবো এন্ড এডিটিং থেকে শুরু করে সম্পূর্ণ প্রসেস গুলো আপনারা যদি চান আমি নেক্সট ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে শুধু ইফেক্ট গুলো কি কি ইফেক্ট পাওয়া যায়, ধরেন সাপোজ অন্যান্য ভিডিও থেকে কেটে কেটে কিন্তু আপনার ইফেক্ট গুলো কিন্তু নিজের ভিডিওতে লাগিয়ে থাকে, কিন্তু আজকে সম্পূর্ণ ফ্রি কপিরাইটে আমি অডিও কন্টেন্ট দেব। সেখান থেকে ছোট ছোট ক্লিপ গুলো আপনারা নিয়ে এডিট করতে পারবেন। তারপর দেওয়া দেওয়া হাঁটা চলা, গাড়ির পয়েন্ট এন্ড অনেকগুলো মিউজিক আপনাদেরকে ফ্রি দেওয়ার চেষ্টা করবো। এন্ড অডিও ক্লিপ গুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। কোনো ধরনের ঝামেলা হবে না, এত পেশা করে দরকার নাই, কাজের কথা আজকে ফানি ভিডিও ফানি কন্টেন্ট নিয়ে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এন্ড স্ক্রিনে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক দেন আর কমেন্টে আপনার মতামত বলে যান। আমরা এখান থেকে চলে গেলাম আমাদের ফাইল ম্যানেজারে চলে যাওয়ার পর এখান থেকে অনেকগুলো কিন্তু ফাইল আছে। এখান থেকে প্রায় ৫-৫০টা ফাইল আছে। সেখান থেকে আপনারা ফাইলটা আমি দিয়ে দেবো। এখানে ৫-৫০টা আছে, এখানে প্রায় ৪০টা, প্রায় ১০০ কাছাকাছি সাউন্ড ইফেক্ট আছে। সবাই ডাউনলোড করে নেবেন। একই কিছু আপনাদেরকে শোনাই দিই, যেহেতু আমি এগুলো কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে। যারা ফানি ভিডিও কন্টেন্ট তৈরি করতে চান সেগুলো কিন্তু আপনাদের প্রয়োজন খুবই, সেগুলো আপনাদের প্রয়োজন, এগুলো ডাউনলোড করবেন, ঠিক আছে? এগুলো কিন্তু প্রয়োজন আপনাদের। ওকে, আর কিছু সাউন্ড ইফেক্ট আপনাদের কিছু শোনাই। শুনছেন একটু মজার ইফেক্ট গুলো এগুলো। আচ্ছা, আমি পার্ট 2 থেকে আর কিছু শোনাই। এখান থেকে চর তারপর কিছু শোনাই। তারপর একটা দিচ্ছে সেরকম, এখান থেকে আরেকটু যদি শুনি। সুন্দর কন্টেন্ট কিন্তু খুবই সেই ইচ্ছে মতো ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দেবো আমি ডিসক্রিপশন বক্সে, সেখান গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে আপনাদের। যারা ফানি ভিডিও কন্টেন্ট তৈরি করেন এই ভিডিওটা শুধু তাদের জন্য, 100% তাদের জন্যই। ওকে, আজকে ভিডিও বন্ধুই, আর ভিডিওটা লম্বা করবো না। ভিডিওটা এমনিও ছোট হয়েছে, বেশি লম্বা করার ইচ্ছা নাই, কিন্তু পানি কন্টেন্ট নিয়ে। আর আপনারা যদি চান নেক্সট পানি ভিডিও কিভাবে শুট করবেন, কিভাবে কি করবেন, যারা নতুন আসতেছেন তাদেরকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।